আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্লিপ অ্যাপনিয়া এবং শ্বাসকষ্ট এই দুটি সমস্যা হাজারো মানুষকে বঞ্চিত করছে একটি শান্তির ঘুম ও স্বাভাবিক জীবন থেকে। অনেকেই বিষয়টাকে সাধারণ মনে করেন, কিন্তু সঠিক চিকিৎসা ও সঠিক সমাধান ছাড়া এই সমস্যাগুলো ধীরে ধীরে জটিল হয়ে ওঠে। আমি মোহাম্মদ হাসিবুল ইসলাম, একজন সার্টিফাইড স্লিপ অ্যাপনিয়া টেকনিশিয়ান। বিগত 5 বছর যাবত আমরা কাজ করছি স্লিপ অ্যাপনিয়া ও শ্বাস প্রশ্বাস জনিত সমস্যায় ভুগছেন এমন মানুষের জন্য। আমাদের রয়েছে প্রফেশনাল এক্সপার্ট টিম ও সার্টিফাইড টেকনিশিয়ান, যারা প্রতিটি পেশেন্টের প্রয়োজন বুঝে সঠিক মেশিন নির্বাচন ও সেটআপ করতে সহায়তা করে। আমরা বিশ্বাস করি সঠিক মেশিন নেওয়ার আগে সঠিকভাবে বোঝা জরুরি। তাই আমরা দিচ্ছি মেশিন ট্রায়াল ও রেন্টাল সার্ভিস, যাতে আপনি নিশ্চিত হতে পারেন কোন মেশিনটি আপনার জন্য উপযুক্ত। আমাদের সেবার মধ্যে রয়েছে হোম স্লিপ অ্যাপনিয়া টেস্ট, ডক্টরের পরামর্শ অনুযায়ী মেশিন সেটআপ, বিশ্ববিখ্যাত সিপ্যাপ এবং বাইপ্যাপ মেশিন, অক্সিজেন কনসেন্ট্রেটর সরবরাহ, হোম ডেলিভারি ও ইনস্টলেশন, নিয়মিত ফলো আপ এবং 24/7 কাস্টমার সাপোর্ট। আমরা প্রতিটি পেশেন্টকে আমাদের পরিবারের একজন সদস্য মনে করি, তাই আন্তরিকতা, যত্ন, পেশাদারিত্বের সাথে আমরা সেবা প্রদান করি। আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য যদি স্লিপ অ্যাপনিয়া বা শ্বাসকষ্টজনিত সমস্যায় ভোগেন, তাহলে দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে সপ্তাহে 7 দিন 24 ঘন্টা আমরা আছি আপনার পাশে। মেডিকেল মার্ট বিডি, আপনার শান্তির ঘুম ও সুস্থ জীবনের বিশ্বস্ত সঙ্গী।